নমস্কার। আমার চ্যানেল রোগ নিরাময় হোমিওপ্যাথিতে সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা সর্দি কাশির জন্যে ভীষণ ইউজফুল একটা কম্বিনেশন ওষুধের কথা বলবো। ওষুধটার ইউজুয়ালি ডক্টর বনিংহাউসেনের নামে ব্যবহৃত হয়। বনিংহাউসেন ছিলেন একজন খুব বিখ্যাত হোমিওপ্যাথ এবং তিনি অনেক হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে প্রচুর রিসার্চ করে গেছেন। তো আমরা এই ওষুধটা তার নামেই বলা হয়ে থাকে আর কি। আমরা সেই ওষুধটার ব্যাপারে ডিটেল আলোচনা করব একটু। এই কম্বিনেশন ওষুধ তিনটে হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে তৈরি হয়। তিনটি ওষুধ যথাক্রমে স্পঞ্জিয়া টোস্টা 200, অ্যাকোনাইট 200 এবং তৃতীয় নম্বর হচ্ছে হেপার সালফার 200। এখন আমি আগে এই তিনটে ওষুধের ব্যাপারে একটু করে বলে নিই কোন কোন কারণে এই ওষুধগুলো বেশি ইউজফুল হয় আর কি। এক নম্বর ধরুন স্পঞ্জিয়া টোস্টা 200। স্পঞ্জিয়া টোস্টা ড্রাই কাফ বা শুকনো কাশির ক্ষেত্রে খুব সাংঘাতিকভাবে রেজাল্ট পায়। এই স্পঞ্জিয়া টোস্টাতে ধরুন আপনার শুকনো কাশি হয়েছে বা নাক ড্রাই হয়ে গেছে, গলার ভেতরটা ড্রাই শুকনো একদম, সেক্ষেত্রে আপনি স্পঞ্জিয়া টোস্টটা খুব বেশি আপনাকে ভালো রেজাল্ট দেবে। দ্বিতীয় নম্বর হচ্ছে অ্যাকোনাইট 200। অবশ্যই অ্যাকোনাইট ওষুধটা, মনে করুন সর্দি গরমি হলো, আপনি হয়তো এসিতে রয়েছেন গরমকালে, সর্দি গরমি হলো, মানে আপনি গরমে বেরিয়ে পড়লেন ঠান্ডা এসির থেকে, হুট করে দেখলেন আপনার নাক থেকে জল আসতে শুরু করলো, আপনার হয়তো কাশি শুরু হলো। তো এইগুলো মেনলি সর্দি গরমির কারণে খুব বেশি হয়ে থাকে। আর তৃতীয় ওষুধটা হচ্ছে হেপারসাল 200। আপনি কোনো ঠান্ডা জিনিস খেয়ে নিলেন বা কোনোভাবে ঠান্ডা লেগে গেল, কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার ইনফেকশন হলো, সেই ক্ষেত্রে হেপারসাল খুব ভীষণভাবে ইউজফুল হয়। এবার আপনাকে বলি আপনাদের যে এই ওষুধগুলো কিভাবে মেলাতে হয়। একটা খালি শিশি নিলেন, ধরুন 30 ml এর একটা শিশি নিলেন, নিয়ে খালি শিশি পাওয়া যাবে হোমিওপ্যাথিক দোকানে। অ্যাকচুয়ালি এগুলো আপনি বেস্ট হচ্ছে হোমিওপ্যাথিক কোনো রিলায়েবল শপে গিয়ে আপনি এই তিনটে ওষুধকে বলবেন, ইকুয়াল প্রপোর্শনে ওরা তৈরি করে দেবে এবং সেটাই হবে সবচেয়ে ভালো। তাছাড়া আপনি যদি চান নিজে এই তিনটে ওষুধ 1 আউন্স করে করে কিনে আনতে পারেন বা 1/2 আউন্স করে কিনে আনতে পারেন। এনে একটা খালি শিশি নেবেন ওদের কাছ থেকে, চেয়ে নিয়ে ভালো করে ওয়াশ করে নিয়ে সেখানে প্রথমে আপনি স্পঞ্জিয়া টোস্টটা 200 দিলেন, 1/3 অফ দ্য মানে টোটাল কোয়ান্টিটি, মানে বোতলটার বা শিশিটার যে মানে ধারণ ক্ষমতা আর কি, তার 1/3 দিলেন। সে ধরুন আপনি 10 ml দিলেন, একটা এক্স্যাক্টলি নয়, একটা মোটামুটি একটা আন্দাজে। আমার বলার উদ্দেশ্য যে তিনটে ওষুধই সম পরিমাণে দেবেন, সমান মানে প্রপোর্শনে। এই জন্যে বেস্ট আমি বলে থাকি সবসময়, এটা কোনো দোকানে যারা হোমিওপ্যাথ শপ আছে তারা এইগুলোকে ডিসপেন্সিং করে এটা ভালোভাবে তৈরি করে দিতে পারে। তো প্রথমে স্পঞ্জিয়া 200 দিলেন, তার সঙ্গে সমপরিমাণ অ্যাকোনাইট 200 দিলেন, তারপরে সমপরিমাণ হেপারসালফ 200 দিলেন এবং এই ওষুধগুলো তিনভাবেই 3-4 বার শেক করে নিলেন খাওয়ার আগে, ইউজ করার আগে। তো এটা খেতে হলে যারা বড় তারা সকালে 2 ফোঁটা জিভে দেবেন, কোনো জল দেওয়ার দরকার নেই, দুপুরে 2 ফোঁটা এবং রাত্রে 2 ফোঁটা করে। যদি বাচ্চা হয় 10 বছরের কম, তাহলে দিনের বেলায় 1 ফোঁটা
এবং রাত্রে 1 ফোঁটা। আশা করা যায় 3-4 দিনের মধ্যেই আপনার কাশির থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন। সর্দি, কাঁচা সর্দি বা যেটা হেপার স্যালফ, আপনি অনেক সময় দেখবেন হেপার স্যালফের কাজ হচ্ছে খুব ইয়েলো কালারের সর্দিটাকে যদি থাকে বা কাশি হয় সে তার জন্য সেখানে সেটা করে আপনার তারা রিমুভ করে আর কি। তো যে কোনো ধরনের এই 3টের মধ্যেই মোটামুটি সমস্ত সর্দি কাশির হয়ে থাকে। তো আপনারা এই কম্বিনেশন ওষুধটাকে ইউজ করে দেখুন, আপনারা অবশ্যই আমার মনে হয় ভালো ফল পাবেন। কারণ এই ওষুধগুলো যে আপনাদের আমি বলছি, এটা আমার সমস্ত পরিচিতরা, আমার আত্মীয় স্বজন ব্যবহার করেছেন, আমিও করেছি এটা। তাই বাড়িতে যে সবসময় যেটা এটা কম্বিনেশন একটা হোমিওপ্যাথিক ওষুধ, এই কাশির, সর্দি কাশির, ডক্টর বোনিং হাউসেনের বলা এই ওষুধটা, তো ওর নামেই আমরা এই ওষুধটাকে মানে ব্যবহার করছি। তো সেই ওষুধটাকে আপনি বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন। যারই এর সর্দি কাশি হবে তখন এইভাবে যেভাবে বলা হয়েছে, বড়রা 3 বার 2 ড্রপ করে আর ছোটরা 1 ড্রপ করে, 10-এর নিচে যাদের বয়স, আপনার সকালে 1 ড্রপ, রাত্রে 1 ড্রপ দেবেন। আশা করা যায় এটা ঠিক হয়ে যাবে। আমি এই ওষুধগুলো আমার এই ভিডিওতে ছবিও দিয়ে দেবো, আপনারা সেই মতন কোনো ইয়ের দোকানে নিয়ে গিয়ে, ওষুধের দোকানে, হোমিওপ্যাথিক শপে নিয়ে গিয়ে, ভালো যারা রিলায়েবল, নিয়ে গিয়ে আপনার পাড়াতে হোক বা কোনো জায়গায় হোক ওটা তৈরি করাবেন এবং করে আমার মনে হয় ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক। ভালো থাকবেন সবাই, নমস্কার।